দাবি দে মায়ামার তোদের দাবি দে মায়ামার তোদের দাবি। শুধু হিসেব আর গান রচনা নিয়ে থাকলেই হবে? খাবে না কিছু? বেলাতে গেল। দাঁড়িয়ে পড়েছে। বেলা গেল বুঝি, তাই তো আমার জীবন বেলার সূত্রটা আস্তে আস্তে কেঁদে পড়ল। কিন্তু আমি দিনের আলো থাকতে থাকতে রত্নাকরের মুখ থেকে মানিক করিয়ে আনতে পারবো না, পারবো না। পাঁচশো টাকা গো, রত্নাকরের দিকে ঝাঁপ দিয়েছো আর মানিক তুলতে পারবে না? কুমির আর হাঙরগুলোকে এড়িয়ে চলো, তাহলেই পাবে মানিকের সন্ধ্যা। তুমি কে মা? ভক্ত মা, আবার কে? তা তুমি থাকো কোথায়? আমার কি আর বাড়ির ঠিক ঠিকানা আছে গো? যখন যেখানে আমার ভক্তরা থাকে তখন আমি সেখানেই থাকি। ভারী আশ্চর্যিত। আশ্চর্য বলে অমর মুখের দিকে হাঁ করে চেয়ে রইলি যে, খাবে না কিছু? খিদে পাইনি বুঝি? মানে খিদে পেয়েছে, কি হয়েছে যেন ওই নায়মশাই বলে গেলেন সারা বছরে হিসেব কষে রাখতে, তাই আমি পাকা খাতায় হিসেব খুঁজছি আর কি। হিসেব কষা তো তোমার হয়ে গেছে। হয়ে গেছে, কিন্তু একটা কাণ্ড করে বসেছি জানো তো। এই পাকা খাতায় আমি হিসেবও কষেছি, আবার পাশে পাশে গানও লিখে ফেলেছি। কি হবে বলো তো? গান বড় দান হয়ে থাকে। যাবে, খেয়ে নাও কিছু, খালি পেটে থাকলে যে অসুখ করে। এমন কথা না, আমার গর্ভধারিণী মাও বলে। দেখো ভক্তের মা, তুমি কি আমার গর্ভধারিণী মায়ের আত্মার উপর ভর করে এসো? আমি তোমার কে? ছেলে, আবার কে? তা অবশ্যই ঠিক। সন্তানের উপর এত মায়া মমতা আছে বলেই তোমরা মমতাময়ী মা। অত কথা শুনতে চাই না বাবু, খেলে খাও, না হলে আমি চলবো। এই দেখো অভিমান করে, না না কি খাওয়াবে খাও, আমি নিশ্চয়ই খাবো। কি খাবো আমি বলবো, ওখানে চুপটি করে বসে দেখি। আসলে কি জানো, ওই খিদে আমার খুবই পেয়েছিল, ওই লিখতে লিখতে না একেবারে খাওয়ার কথা ভুলে গিয়েছি। নাও, খেয়ে নাও। ও বাবা, এই ক্ষীর সন্দেশ তুমি কোথায় পেলে গো? কিনে নিয়ে এলো। তুমি যে আমার মা বলে গেছো, ছেলের শুকনো মুখ দেখে মা কি মুখ ফিরিয়ে রাখতে পারে? খেয়ে নাও। জানো, কতদিন আমি ক্ষীর সন্দেশ খাইনি। ছেলেবেলায় একবার বাবা খাইয়েছিল, আর আজ তুমি দিলে। দেখতে কিছু জয় মা, এই ভাই বোন। জয় মা, জয় মা। এটার জন্য এত সুন্দর। রামপ্রসাদ, রামপ্রসাদ। এই যে রাম, ও কি খাচ্ছ? কি সন্দেহ, এগুলো তুমি পেলে কোথায়? ভক্তের মা দিলে। ভক্তের মা? তা কোথায় তোমার ভক্তের মা? এই তো ভক্ত। এই বলেছি, এই মাত্র তো এখানে ছিল, কোথায় গেল? ভক্তের মা, ও ভক্তের মা, কোথায় গেলে গো? ও সব কথা ছেড়ে কাদের কথা শুনো। বলছি এই জমিদার বাবু তোমার একবার